শাওমির সাবব্র্যান্ড পোকো স্মার্টফোন মার্কেটে তাদের 5G সাপোর্টেড এফ সিরিজের নতুন ডিভাইস পোকো F7 লঞ্চ করলো উইথ ইউনিক ব্যাক ডিজাইন। চলুন দেখে নেওয়া যাক ডিভাইসটি কি ফিচার অফার করছে। পোকো F7 5Gতে রয়েছে 6.83 ইঞ্চ 1.5K রেজুলেশন অ্যামোলেড ডিসপ্লে উইথ আপ টু 120 Hz হাই রিফ্রেশ রেট এবং সর্বোচ্চ 3200 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস সাপোর্ট। ডিসপ্লে প্রোটেকশনে ইউজ করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস 7i। এছাড়াও ডিসপ্লেটি HDR10+ সার্টিফাইড এবং রয়েছে ডলবি ভিশন টেকনোলজি ফর বেটার ভিউইং এক্সপিরিয়েন্স। ডিভাইসটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 8s Gen 4 চিপসেট পেয়ার্ড উইথ Adreno 825 GPU। স্টোরেজ সেকশনে এই ডিভাইসটিতে রয়েছে 12GB LPDDR5X RAM উইথ অ্যানাদার 12GB RAM এক্সপ্যান্ডেবল সুবিধা এবং রয়েছে 256 ও 512GB UFS 4.1 অনবোর্ড ইন্টারনাল স্টোরেজ অপশন। পোকো F7 5G এর পিছনে রয়েছে ডুয়াল ক্যামেরা সেটআপ। এতে রয়েছে 50 মেগাপিক্সেল মেইন ক্যামেরা উইথ সনি IMX 882 সেন্সর এবং স্টেবল ভিডিও রেকর্ড করতে রয়েছে OIS এর সাপোর্ট। এছাড়াও রয়েছে 8 মেগাপিক্সেল আল্ট্রা ওয়াইড লেন্স উইথ f2.2 অ্যাপারচার। ডিভাইসটির পিছনের ক্যামেরায় সর্বোচ্চ 4K 60 ফ্রেম পার সেকেন্ডে ভিডিও রেকর্ড করা যাবে। সেলফির জন্য ডিভাইসটির ফ্রন্টে রয়েছে 20 মেগাপিক্সেল পাঁচশোল সেলফি ক্যামেরা। ডিভাইসটিতে রয়েছে বিশাল 7550 mAh ব্যাটারি উইথ 90 ওয়াট সুপারফাস্ট চার্জিং সাপোর্ট। অপারেটিং সিস্টেমে রয়েছে Android 15 বেসড অন HyperOS 2 স্ক্রিন অন টপ। এডিশনাল ফিচার হিসেবে ডিভাইসটিতে রয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ফর অথেন্টিকেশন এবং এটি IP69 সার্টিফাইড ফর ডাস্ট অ্যান্ড ওয়াটার রেজিস্ট্যান্স। এছাড়াও রয়েছে উন্নত কুলিং ভেপর চেম্বার যা ফোনটিকে এক্সট্রিম কন্ডিশনেও ঠান্ডা রাখতে সহায়তা করে। ডিভাইসটির ভর হচ্ছে অ্যারাউন্ড 222 গ্রামস। বাংলাদেশে পোকো F7 5G এর আনঅফিসিয়াল প্রাইস প্রায় 62,000 টাকা, যা র্যাম ও স্টোরেজ ভেদে পরিবর্তিত হতে পারে। ফোনটি পাওয়া যাবে সাইবার সিলভার, ফ্রস্ট হোয়াইট এবং ফ্যান্টম ব্ল্যাক এই তিনটি আকর্ষণীয় কালার অপশনে। পোকো F7 5G মূলত একটি মিড বাজেট স্মার্টফোন। এই স্মার্টফোনটি সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন এবং নতুন সব টেক আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।